বর্তমানে ঠান্ডা কাশির যত রোগী আসছে এর ৩০ থেকে ৪০% রোগী শুকনো কাশিতে আক্রান্ত। অনেকেই বলছেন মাস দুয়েক আগে ঠান্ডা কাশি জ্বর ছিল, তারপর থেকেই শুকনো কাশি, সেটা কোনো মতে সারছে না। অনেকের কাশি এতটাই বেশি হচ্ছে যে রাতে ঘুমাতে পর্যন্ত পারছে না। কাশি উপশমে তারা বিভিন্ন রকম সিরাপ ট্যাবলেট খাচ্ছে, কিন্তু কোনো কিছুতেই কিছু হচ্ছে না। তাহলে এটা থেকে মুক্তির উপায় কি? সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের ভিডিওতে শুকনো কাশি থেকে কিভাবে আমরা মুক্তি পেতে পারি সেই বিষয়ে আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমাদের জানা দরকার এই শুকনো কাশি কেন হচ্ছে এবং এর কারণটা কি। এই কাশির রোগীরা সাধারণত 1 মাস বা 2 মাস আগে যে কোনো ভাইরাসের সংক্রমণ হয়, অর্থাৎ রাইনো ভাইরাস অথবা ইনফ্লুয়েঞ্জা। আমরা যে শ্বাস নিচ্ছি সেটা ট্রাকিয়ার মাধ্যমে যে ফুসফুসে পৌঁছায়। ট্রাকিয়াটা লেফট এবং রাইট দুইটা ভাগে বিভক্ত হয়ে ফুসফুসের বিভিন্ন অংশে এই বাতাসটাকে পৌঁছে দেয়। আর ভাইরাস এই ব্রঙ্কাস সেলগুলোকে অতিরিক্ত সংবেদনশীল বা হাইপার সেন্সিটিভিটি করে ফেলে। অর্থাৎ যখন ভাইরাস সংক্রমণ হয় তখন আমাদের কোষগুলো কোথাও কোথাও ইরিটেটেড হয় এবং কোনো কোনো জায়গা আঘাতপ্রাপ্ত হয়। আর আমাদের শরীরের প্রোটেকটিভ ফেনোমিনন বা প্রতিরোধমূলক ব্যবস্থা যদি ফুসফুসে কোনো জিনিসকে পায় তাহলে সেটাকে কাশির মাধ্যমে কিন্তু বাইরে বের করে দিতে চায়। আর প্রোটেকটিভ ফেনোমিনন যখনই ওই ইনফ্লেমেটেড সেলগুলোকে দেখতে পায় তখনই আমাদের কাশি শুরু হয়। কাশিতে কফ আসে না, কিন্তু প্রচুর কাশি শুরু হয়। এখন যে শুকনো কাশিগুলো হচ্ছে সেটাতে ফুসফুসে কোনো কফ থাকে না, কিন্তু শুধু শুকনো কাশি। আপনি এক্সরেতেও আপনার ফুসফুসকে নর্মাল দেখাবে, কিন্তু তবুও প্রচন্ড কাশিতে আমরা আক্রান্ত হচ্ছি। এর মূলত কারণই হচ্ছে ওই যে মাস দুয়েক আগে যে ভাইরাসে আক্রান্ত হয়েছিলেন, আপনার ব্রঙ্কাসটা যে ইনফ্লেমেটেড ছিল সেটা কিন্তু এখনো কিওর হয়নি। তাহলে এখন আমাদের করণীয় কি? এই কাশি থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি? এখন শুকনো কাশির জন্য যে ট্রিটমেন্টটা আছে সেটা সম্পর্কে আমরা একটু আলোচনা করে দিই। প্রচলিত যে চিকিৎসাটা আছে সেটা হচ্ছে একটা স্টেরয়েড ইনহেলার। এখানে সব থেকে ভালো হচ্ছে বুডেসোনাইড ইনহেলারটা। 200 মাইক্রোগ্রামের 1 থেকে 2 চাপ করে দিনে 2 বার আমরা ব্যবহার করতে বলি, যেটা স্টেরয়েড ইনহেলার। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, আমার তো অ্যাজমার সমস্যা নেই, আমার তো শ্বাসকষ্ট নেই, তাহলে ইনহেলার কেন? আপনার ব্রঙ্কাসগুলো অতিরিক্ত সংবেদনশীল হয়ে রয়েছে, যেটা কমাতেই কিন্তু স্টেরয়েড ইনহেলার ব্যবহার করা হয়, যেটা দিলে খুব দ্রুতই আপনার সংবেদনশীলতা কমে স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। আর একটা জিনিস দেওয়া হয় সেটা হচ্ছে নাকের স্প্রে, সেটাও স্টেরয়েড, সেটা 15 থেকে 20 দিনের জন্য দেওয়া হয়ে থাকে। কিন্তু এক্ষেত্রে ওরাল স্টেরয়েড দেওয়া হয় না। এতেই কিন্তু শুকনো কাশি ভালো হয়ে যায়। কিন্তু তারপরেও যদি শুকনো কাশি ভালো না হয় তাহলে আমরা দ্বিতীয় স্টেপে যে চিকিৎসাটা দেই সেটা হচ্ছে অ্যাসিড রিফ্লাক্সের চিকিৎসা। অর্থাৎ অম্বল বা গ্যাস যাতে উপরের দিকে উঠে না আসে সেটাকে কন্ট্রোল করার জন্য আমরা চিকিৎসা দিয়ে থাকি। এতেই কিন্তু শুকনো কাশি একদম ভালো হয়ে যায়। সর্বশেষ আবারও বলি, দয়া করে আপনারা নিজেরা ডাক্তারি করবেন না, ডাক্তারের পরামর্শ নিন, পরামর্শ মতো ওষুধ খান, ইনশাল্লাহ সুস্থ থাকবে। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।